আপনাদের শিশুর কি ঠান্ডা লেগে গেছে, বুকে কফ জমে গেছে, তাতে আপনি ভীষণই টেনশনে আছেন? তো আমি আজকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব, যেগুলি দিয়ে কিন্তু আপনি আপনার বাচ্চাকে সুস্থ স্বাভাবিক করে তুলতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আমি মনিকা। প্রবলেম কি সলিউশন চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে ওয়েলকাম করছি। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখুন, বড়দের থেকে কিন্তু ছোট বাচ্চাদের কিন্তু ঠান্ডাটা কিন্তু একটু চটজলদি বেশি লেগে যায়, কেননা বড়দের থেকে বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারটা একটু কম থাকে, ঠিক আছে। আর যখন সর্দি কাশি হয় তখন দেখবেন নাক বন্ধ হয়ে যায়, ঘুমাতে পারে না, বুকে কফ জমে যায়, যার কারণে কিন্তু ঘুমটা কিন্তু একদমই হয় না বাচ্চাদের। আর বাচ্চাদের ঘুম না হলে বুঝতেই পারছেন, মা বাবাদেরও কিন্তু একদম না ঘুমিয়েই কিন্তু থাকতে হয়। তো আজকে আমি কিছু টিপস শেয়ার করব, যেগুলি দিয়ে আপনি আপনার বাচ্চাকে কিন্তু একদম ভালো রাখতে পারেন। বুকে একদমই কফ জমবে না, আর সর্দি কাশিও কিন্তু কমে যাবে। তো চলুন একবার দেখে নিই সেই টিপসগুলি কি কি। তো দেখুন, প্রথমে আমি যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো, আমরা কি হয়, একটু সর্দি কাশি হলেই আমরা কি করি, বাচ্চাদেরকে স্নান করাই না। তো আমি বলবো, সেই ভুলটা কিন্তু আপনারা একদমই করবেন না, ঠিক আছে। প্রত্যেক দিন নিয়মিতভাবে আপনার বাচ্চাকে কিন্তু স্নান করাবেন। দেখুন, স্নান যখন করাবেন, জলটা যাতে একটু কুসুম গরম জল থাকে, ঠিক আছে। তো এইভাবে মানে স্নান করালে কি হয়, বুকে সর্দি বা কফটা কিন্তু বসতে পারে না, ঠিক আছে। তাই আমি বলছি প্রত্যেক দিন কিন্তু স্নান করাবেন। নেক্সট যে পয়েন্টটা সেটা হলো ভাইরাস এফেক্টেডের কারণে শিশু দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে। এবার দুর্বল হয়ে পড়ে, তার জন্য কিন্তু বাচ্চার পর্যাপ্ত পরিমাণে কিন্তু বিশ্রামের প্রয়োজন, ঠিক আছে। তো সেই জিনিস আমরা মাথায় রাখবো, শিশুকে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম করাতে পারি, কারণ বিশ্রাম যখন করবে তখন সে একটু এনার্জেটিক থাকবে, ঠিক আছে। তার কারণে কিন্তু সে ভাইরাস ব্যাকটেরিয়ার সাথে কিন্তু ফাইট করতে পারবে, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা মাথায় রাখবো। নেক্সট আরেকটা পয়েন্ট হলো, আমরা যখন সর্দি কাশি হবে বাচ্চার, তখন কিন্তু একটু উষ্ণ গরম জলের সাথে 1 চামচ মধু, 1 চামচ লেবুর রস মিশিয়ে কিন্তু সেটা আমি বাচ্চাদেরকে খাইয়ে দেব, ঠিক আছে। তাতে করে বাচ্চার আরাম হবে, ঠিক আছে। বা সর্দি কাশি যেটা যদি বসে যায়, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাবে। তো এই জিনিসটা আমরা কিন্তু মাথায় রাখবো। তো নেক্সট যে পয়েন্টটা, সেটা হলো, আমরা সরিষার তেল দিয়ে আমরা মালিশ করব। তো তার মধ্যে আমরা কি দেব, সরিষার তেলের মধ্যে কিছু পরিমাণে কালো জিরে আর রসুন, ঠিক আছে, এই দুটোটাকে আমরা সরিষার তেলের মধ্যে সেদ্ধ করে সেই তেলটা কিন্তু আমরা বাচ্চার বুকে পিঠে কিন্তু আমরা মালিশ করব। তাতে করে কিন্তু তার কফটা বা সর্দি যেটা আছে সেটা কিন্তু কমে যাবে। আবার একটা জিনিস মাথায় রাখবো, তেলটা যাতে খুব বেশি গরম না হয়, ঠিক আছে। একটু হালকা আমাদের স্কিনে লাগিয়ে দেখবো যে তেলটা আমাদের স্কিনে সহ্য করতে পারছি কিনা আমরা, ঠিক আছে। সেই রকম তেলেই কিন্তু বাচ্চার বুকে পিঠে কিন্তু আমরা মালিশ করব, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের ভীষণই উপকারী জিনিস। তাছাড়া বাচ্চাকে আমরা যখনই ঘুম পাড়াবো, মাথায় রাখবো, সর্দি কাশি হলে একটু উঁচু জায়গাতে, মানে একটু নিচে যাতে একটু বালিশ দিয়ে, একটু নরম আরামদায়ক একটু বালিশ দেবেন, নিচে একটা বালিশ দিয়ে, মানে বাচ্চার মাথাটা যাতে একটু উঁচুতে থাকে, ঠিক আছে। সেরকমভাবে কিন্তু আমরা বাচ্চাকে ঘুম পাড়াবো। তাতে করে মানে সর্দি যেটা আছে সেটা কিন্তু নেমে যাবে, আর শ্বাস ফেলাতে কষ্ট হবে না, বা নাক বন্ধ হয়ে আসবে না। বা নেক্সট আরেকটা পয়েন্টের কথা আমি বলবো, সেটা হলো, সর্দি হলে বা কাশি হলে অবশ্যই নাক বন্ধ হয়ে যায়, শ্বাস নিতে পারে না বাচ্চারা, তখন কিন্তু আমরা ড্রপ ইউজ করব, ঠিক আছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেখানে কিন্তু ডাক্তার নাকের জন্য ড্রপ দেয়, সেই ড্রপ আমরা ইউজ করব। তাতে কিন্তু মানে শ্বাস ফেলাতে বাচ্চাদের কষ্ট হবে না, ঠিক আছে। তো এই জিনিসগুলি আমরা যদি খেয়াল রাখি, তাহলে কিন্তু আমরা আমাদের বাচ্চাকে কিন্তু সুস্থ করে তুলতে পারবো খুব চটজলদি, ঠিক আছে। তাছাড়া আমি আরেকটা পয়েন্ট বলি, যদি বাচ্চা ভাপ নিতে পারে, হ্যাঁ, গরম জলের ভাপ যদি নিতে পারে, তাহলে একটু গরম জলের ভাপটা দেবেন, ঠিক আছে। একটা পাত্রে গরম জল করে
তার সাথে মুখটা নিচে রেখে গরম জলের ভাপটা যাতে নাকে মুখে যায়, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার জন্য ভীষণই উপকারী সেই ভাপটা, গরম জলের ভাপটা। যদি সে নেওয়ার মতো উপযুক্ত হয় তাহলে কিন্তু ওকে এই ভাপটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। তো এই টিপসগুলি কিন্তু আমি আমার বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করে কিন্তু ভীষণই আমি উপকৃত। তো আশা করি আপনাদেরও এই টিপসগুলি ভীষণই কাজে লাগবে। তো আপনাদের কীরকম লেগেছে বা আপনারা কীরকম উপকৃত হয়েছেন সেটা কিন্তু আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, না হলে তো আমি জানতে পারবো না, তাই না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।